नमस्कार बंधुगण, डीजे साउंड बाँकुड़ा आपनाদের सामने आरेकटी छोट्ट भिडियो निये हाजिर। बंधुगण, आज आपनाদের सामने एमन एकटी भिडियो तुले धरब जेटा मने हय এই ভিডিওটা এই ধরনের ভিডিও আপনাদের সামনে কেউ বাংলাতে আপলোড করেনি। আজ এই ধরনের একটা ভিডিও দেখতে পাবেন। বিষয়টা বলে দিই, বিষয়টা হচ্ছে কিছু আমি প্রোডাক্ট নিয়ে এসেছি, যে প্রোডাক্টগুলো আপনারা দেখেছেন কিন্তু এর সঠিক সহজভাবে পদ্ধতিতে কিভাবে ব্যবহার করতে হয় সেটি আপনারা কোনোদিন দেখেননি, হয়তো দেখায়নি। ঠিক আছে, আজ আপনাদেরকে ওই জিনিসগুলোই দেখাবো যে কি খুব সহজ সরলভাবে ব্যবহার করা যায় এগুলো। চলুন তাহলে প্রথমে প্রোডাক্টগুলি দেখলেন। প্রোডাক্টগুলি দেখার আগে যারা আমার ভিডিওতে নতুন তারা আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ঠিক আছে, আর এই ধরনের ভিডিও দেখেছেন কি না সেটাও কমেন্ট করবেন। বাংলাতে, হিন্দিতে, ইংরাজিতে আমি দেখেছি, কিন্তু বাংলাতে হিন্দিতে এই ধরনের ভিডিও আজ পর্যন্ত কেউ দেখায়নি। চলুন আমি চেষ্টা করি আপনাদেরকে একটু দেখানোর। এটা আপনারা সকলেই দেখেছেন, অ্যাম্পলিফায়ারের পিছনে লাগানো থাকে, বক্সের পিছনেও অনেকে লাগায়, আমি যেমন লাগিয়েছি বক্সের পিছনে। তো বক্সের পিছনে লাগানোর পরে আমরা কি করি, সাধারণত আমরা এই ধরনের কিছু তার নিই, এই প্লাগটাকে খোলার পরে আমরা তারটাকে ওয়াইন্ডিং করি। এর ফলে কি হয়, অনেক সময় তার আটকে যায়, তার কেটে যায়, নষ্ট হয়ে যায় তার। কিন্তু এটা যদি সহজ পদ্ধতিতে থাকে, তারপর আর একটা সিস্টেম থাকে, যেমন দেখবেন টার্মিনালগুলো দেওয়া থাকে স্ক্রু সিস্টেম, সেখানে হয়তো তারটা লাগিয়ে টাইট দিতে হলো। অনেক সময় আবার স্ক্রুড্রাইভার পাওয়া যায় না, পার্টিকে ছেড়ে দিলেন, পার্টিকে ছেড়ে দেওয়ার পরে হয়তো দেখা যাচ্ছে ওনারা আবার স্ক্রুড্রাইভার পাচ্ছেন না, যে নাটটা খুলে, টার্মিনালের যে নাট বল্টুটা খুলে তারটা লাগিয়ে যা টাইট দেবে খুঁজে পাচ্ছে না। ঠিক আছে, তখন এইটা আসল যে পদ্ধতিতে ব্যবহার করা, সেই পদ্ধতিটা কি এর মধ্যে লাগে যে সহজ সরলভাবে ব্যবহার করা যাবে। চলুন এটাই আপনাদেরকে দেখাই। আমি একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, দেখুন আনিয়েছি। এটা আমি অনলাইন থেকে আনিয়েছি, দোকানে হয়তো পাওয়া যায় কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। অনলাইন থেকে আনিয়েছি, অ্যামাজন থেকে পেয়ে যাবেন আপনারা, ফ্লিপকার্ট থেকে পেয়ে যাবেন, অনলাইনে আপনারা সার্চ করবেন। এটাকে কি বলে জানেন, এটাকে বলে বানানা প্লাগ বলে। ঠিক আছে, এগুলো বানানা প্লাগের অ্যাকচুয়ালি এটা তো হয় কাজ, এটাতে না হওয়া নয়। অনেক সময় দেখবেন লাগানো রইল, এই ঠিক খোপের মধ্যে এই ঠিক ঢুকানোর সময় অসুবিধা হচ্ছে, অ্যাম্পলিফায়ারের পিছনে রয়েছে, অন্ধকারে হয়তো লাগাল পাচ্ছেন না, অন্ধকারে দেখতে পাচ্ছেন না ঠিক মতো, তো লাগাবেন কি করে? ঠিক আছে, তখন লাগানো সহজ পদ্ধতিতে এটার অ্যাকচুয়ালি যেটা আমরা ব্যবহার করা দরকার সেটা আমরা ব্যবহার করি না, তার লাগিয়ে দিই। অ্যাকচুয়ালি এটাকে বলে বানানা প্লাগ। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। ঠিক আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি এইখানে গুঁজা। আপনারা তার এটাতে লাগিয়ে দেবেন, কিভাবে লাগাবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা আপনার যদি অ্যাম্পলিফায়ারের পিছনে আছে সেখানেও আপনি বুঝতে পারবেন। বক্সে যদি লাগিয়ে রেখেছেন, যেখানে ওই বক্সের নিচে যে তার বেরিয়ে থাকে, অনেক সময় স্পিকনকেও লাগায়, কম ওয়াটেজের যেগুলো বক্স সেগুলোতে লাগায় টার্মিনাল, সেই নাট বল্টু সিস্টেম টার্মিনালগুলো থাকে, স্ক্রু সিস্টেম, সেগুলোতে অনেক সময় লাগায়। তখন ওই জায়গাটাতে আমরা কী করি, এই তারতে লাগিয়ে আর নাটটাকে টাইট দিয়ে দিই। তাহলে নাটটাকে টাইট দেওয়ার ফলে কি হয়, অনেক সময় স্ক্রুড্রাইভার পাওয়া যায় না, সেই ক্ষেত্রে কি হয়, এইভাবে এই জিনিসগুলো ব্যবহার করে। অ্যাকচুয়ালি বিদেশে এগুলো খুব ব্যবহার করে। আপনারা যত ওয়াটেজেরই বক্স থাকুক, তাতে আপনি যদি ব্যবহার করবেন এটাতে এইভাবে লাগাবেন। তো এটা লাগানোর সহজ পদ্ধতি। এটা যদি না এটাও থাকে, আপনি যদি মেল ফিমেল আনাবেন, এটার অ্যাকচুয়ালি ফিমেল হচ্ছে এটা। ঠিক আছে, এটা আপনি বক্সের পিছনে প্লেটটা, যে লোহার প্লেটটা থাকে, প্লেটের মধ্যে লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার পর এখানে তার ঝেলে দিলেন, এখানে তার ঝেলে দিলেন। এটা ব্যবহার করবেন আপনারা, দেখবেন খুব সুবিধা। তার ঝেলে এটা রেড চলে গেল, আর এটা ব্ল্যাকে লাগালেন, ব্ল্যাক, এই যে ব্ল্যাক আছে,
ব্ল্যাকের জন্য এটা ব্ল্যাক, খুব সহজ, খুব আরাম। আমি এটা লাগিয়েছি, ওটা আপনাদেরকে দেখাবো ভিডিওটা। এটা খুব সহজ। এটা পাশাপাশি দুটো প্লেটের দেখবেন দুটো খপ থাকে, খপের মধ্যে অনেক সময় এরকম টার্মিনালও লাগানো থাকে, আবার এমনি তার বেরিয়ে থাকে। তার থেকে এই দুটোকে প্লেটে লাগিয়ে দিলেন, ওটা দেখিয়ে দিচ্ছি। আর এটাকে তার কিভাবে লাগাবেন সেটা দেখিয়ে দিই। এটা তো খুব সহজ, আপনারা দেখেলেন। দেখুন এইখানে নাট বল্টু স্ক্রু আছে, এই স্ক্রুটাকে আপনারা খুলে নিলেন, খুব সহজ। লাগিয়ে তারটাকে একটু ভালো করে ঘুরিয়ে নিলেন, ঘুরিয়ে নিয়ে তারটাকে গুঁজে দিলেন। গুঁজে দেওয়ার পরে আপনারা এইভাবে লাগিয়ে দিলেন, খুব সহজ। আর দেখবেন এই তার ধরে যেন না টানেন, এইটা ধরে টানবেন আর সহজেই লাগাবেন, কোনো অসুবিধা নেই। ফিমেলটার ক্ষেত্রেও তাই, এই ব্ল্যাকটার ক্ষেত্রে, ব্ল্যাকেও আপনি এখানে তার দিয়ে দিলেন, ওটা ভিতরে রইল প্লেটের মধ্যে, এখানে খুব সুন্দর এইভাবে খুলে যায়। ও প্লেটের দেবেন ফোঁক থাকে, ঠিক মাপে এটা রয়েছে, এটা ফোঁকে লাগিয়ে দিলেন, ফাঁকের মধ্যে ফিটিং হয়ে গেল। তার এটাতে ঝেলে দিলেন, তার ঝেলে দেওয়ার পরে এটাতে ঝেলে দিলেন আর এটাতে লাগিয়ে দিলেন। একটা আগে নাট লাগালেন, লাগানোর পরে এই তার ঝালা অবস্থাটা এটাকেও লাগিয়ে দিলেন, তারপরে আবার টাইট করে দিলেন, সুন্দর, কোনো অসুবিধা নেই। এটা ভিতরে রয়ে গেল প্লেটের মাঝে, আরামসে এইটাতে তার লাগিয়ে বাস ব্ল্যাকের ব্ল্যাক দেন আর এটা রেড দেন, বুঝে নিয়েছেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তাহলে বন্ধুগণ আসুন আপনাদেরকে দেখায় কিভাবে। দেখুন এখানে এই যে আমি লাগিয়েছি, দেখুন পদ্ধতিটা দেখেলেন, ইজি, কিছুই না, সহজ সরল। এটা ওই বড় ফিমেলটা ছিল বানানা, যে প্লাগের যে ফিমেল, বড় ফিমেলটা ঘোরানো সিস্টেমটা ওটা ছিল, ওটা আমি কাল খুলেছি, এইভাবে লাগিয়েছি। দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন, কিছুই না। ওই যে খুললাম, খোলার পরে এদিক থেকে ঢুকিয়ে দিলাম, এদিকে নাট টাইট করে এটাকে এই যে ঝেলে লাগিয়ে দিলাম, ঠিক আছে। এটা ডবল বারের বক্স আছে, 100 করে, আরামসে, কোনো অসুবিধা নেই। এভাবে লাগিয়ে দিলেন। স্পিড গতি, দেখুন এর তার রেডি করে রেখেছি। এই যে এই ধরনের দেওয়া থাকে, এটা সিঙ্গেল বারো বক্স, এটা এইরকম ধরনের দেওয়া থাকে। পার্টিকে দিয়ে দিলেন, তার লাগানোর জন্য স্ক্রুড্রাইভার খুঁজে বেড়ায় যে কীভাবে লাগাবো। আমি এটা করে দিয়েছি, এটা লাগিয়েছি, এটাকে আমি কেটে সরিয়ে দেবো এটাকে, ঠিক আছে। এই করার আছে, এটার জন্য স্ক্রু দরকার, স্ক্রুড্রাইভার দরকার, ঠিক আছে। তাহলে কি হয়, আমি এটাই লাগাবো, এই বক্সে লাগাবো, এটাকে খুলে দেবো, এটাতে আমি লাগাবো। কোনখানে লাগাবো আর তো কাটাকুটি কিছু করা যাবে না, তখন আমি কি করব, এই জায়গায় লাগাবো, হ্যান্ডেলটা খুলে দেবো। দেখুন এইখানে একটা যদি লাগিয়ে দিই, দুটো আরামসে গুঁজারও কোনো অসুবিধা নেই, আরামসে গুঁজে যাবে সহজেই। এই জায়গায় এটা ফাইবারের প্লেট আছে, কোনো অসুবিধা নেই। দুটো ছেঁদা করে দিলাম,
তাতলা দিয়ে গরম সোল্ডার যে তাতলাগুলো হয় তাতলা দিয়ে দুটো ছেঁদা করে এটাকে লাগিয়ে দিলাম। এই হ্যান্ডেলটা খুলে নিলাম, এই 4টে স্ক্রু আছে, খুলে নিলে এটা বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে দুটো ছেঁদা করে প্লেটটাকে লাগিয়ে দিলেন, এটাকে ফিমেলটাকে লাগিয়ে দেওয়ার পরে এটাতে তার গুঁজে দিলেন। ওই যে দুটো তার আছে এই তারের আর দরকার নেই, এটাতে একটা লাল লাগিয়ে দিলাম, এটাতে একটা কালো লাগিয়ে দিলাম। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে সহজ, খুব ইজি। পার্টিকেও কোনো হ্যারাসমেন্ট নেই, আমাদেরও কোনো ঝামেলা নেই। আর একটা দেখাচ্ছি আপনাকে, দেখুন। দেখুন, এটা আমি তার দিয়ে বেঁধে রেখেছি, কারণ কি বলুন তো, অনেক সময় টানাটানি করে এই প্লাগ, এই টার্মিনালগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এটা ফাইবারের তো। এবার আমি কি করবো, এটা খুলে দেবো। এটাই 12 বক্স বাজে, 400 ওয়াট টোটাল, 250 রাহু, 250 মেশিন এতে তো, কমন আর 4 ohms। ঠিক আছে, খুলে দিলাম। আমি এই ধরনের লাগিয়ে দেবো টার্মিনাল। দেখুন, এটা কমন ব্ল্যাক। এটা টাইট করে দুটো বসে গেল। এরপর আমি কি করব, এই জায়গাটাতে দুটোকে কেটে দেবো। এটাকে বলে ব্যানানা প্লাগ। এটা হচ্ছে মেল। এই জায়গাটা আপনি এই স্ক্রু বার করে দিলে এটা বেরিয়ে যাবে। ঠিক আছে, আপনি বার করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বার করে হলে নাটটা লাগাতে একটু অসুবিধা হয়, এটা থাকলে ঠিক আছে। এতে টাইট হয়ে যায় একদম, আরামসে টাইট করে দিলেন। লাগিয়ে নিই, লুজ মারবেন। ঠিক আছে, এরপর আরামসে আপনি ব্ল্যাক লাগিয়ে দিলেন, এটাতে রেড লাগিয়ে দিলেন। ইজি, কোনো সমস্যা নেই। ওই বক্সে আমি লাগিয়ে নিয়েছি, এটা তো লাগিয়েছি কালকে রাত্রে, আপনাদেরকে দেখিয়ে দিই। আমি ভাবলাম যে যাক, আপনাদেরকে সমস্ত রকম ভিডিও তো দেখায়, তাহলে এটাও দেখিয়ে দিই। এটা আসল ব্যবহার, এটাকে অ্যাকচুয়ালি ব্যবহার। এই যে পিছনে যে গর্তগুলো দেখছেন, এই যে গর্তগুলো, ওগুলো কেন আজ পর্যন্ত আমরা বুঝতে পারিনি, কেন এই গর্তগুলো অনেকেই জানে না। এই গর্তগুলোই হচ্ছে মেন এগুলো লাগানোর। ব্যানানা প্লাগ এই জন্যই বলে একে। ঠিক আছে, দেখুন ইজি, পার্টিও লাগাতে পারবে, কোনো ঝামেলা নেই, কোনো স্ক্রু ড্রাইভারের কোনো সমস্যা নেই। শুধু গেল, তার গুটানো রইল, ব্যাস টুক করে লাগিয়ে দিল, কোনো ঝামেলা নেই। দেখুন, আর টানার সময় বলে দেবেন পার্টিকে, যদি আপনি না থাকেন পার্টিকে বলে দেবেন যে ধরে টানে, এইটাকে ধরে। ঠিক আছে, তার ধরে যেন না টানে। দেখুন কত সুন্দর ইজি, কোনো সমস্যা নেই। তাহলে বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। এই ধরনের ভিডিও দেখেছেন কি না অবশ্যই তাও কমেন্টে লিখবেন। যদি দেখে থাকেন, কী ভাষায় দেখেছেন কমেন্টে লিখবেন। আর এটাতে কতটা সহজ সরল হলো ব্যবহার করাটা, পার্টিকে দেওয়াটা, নিজে ব্যবহার করাটা, সেটাও কমেন্টে লিখবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। যাক, এখানে ভিডিওটি শেষ করি। ভিডিওটি শেষ করার পূর্বে যেতে যেতে সতর্ক থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম।